আজকে আপনাদেরকে এমন একটি ক্যামেরা দেখাবো যেটা আপনারা আগে কখনো দেখেন নাই, মানে এখনকার জেনারেশনে আগে কখনো দেখেন নাই এই ক্যামেরাটা। সো এখনকার জেনারেশনের মানুষই আসলে যখন আমরা ছবি বা যে কোনো একটা ভিডিও করার কথা বলি, আমরা সোনি, নিকন, ক্যানন, ফুজিফিল্ম এই ক্যামেরাগুলোর কথা আমরা প্রথমে সামনে আসি। কিন্তু আমার এর সাথে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই 90 দশকের একটি ক্যামেরা। সো আপনি একটু কাছে আসেন তাহলে একটু ভালো করে দেখাই। এটার নাম হচ্ছে আপনার ওয়াসিকা MF2 সুপার, মানে এটার মডেলটা। সো এখানে আমি এটা আজকে ডিটেলসটা জানাবো আপনাদেরকে, এটার ভিতরে আসলে কি কি রয়েছে। এটা আসলে কোনো ওই যে আপনার ডাইরেক্ট ছবি তোলে বা এরকম কোনো ইয়া না, এটা আসলে ওই যে রিলের মাধ্যমে চলে। রিলের যে আমরা আগে দেখতাম যে 90 দশকের যে ছবিগুলো দেখতো একদম সিরিয়াল করে, এগুলোর মধ্যে আসলে আলোর মধ্যে নিলে দেখা যায়, ঠিক সেম এটা হচ্ছে এই ক্যামেরাটা। এটা কিন্তু সরাসরি আপনাকে ছবি বার করে দিবে। সো এখানে আমি এটার যে একটা লেন্স দিয়েছে তারা, এটা ওয়াসিকা লেন্স লেখা আছে এখানে 38mm 1 3.8। সো এটা ডিএক্স কি একটা মডেল আছে। এখানে ফ্ল্যাশ লাইটটা আছে, দেখুন ফ্ল্যাশ লাইটটা অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। এটা এদিকে দিতে হয় আর এদিকে হচ্ছে সে দেখার জন্য এটা, আর এদিকে একটা সাদা কালার একটা ইয়ে আছে, এটা মেবি এটা লাইট জ্বলে আমি দেখছিলাম। সো আমার এখন এটার মধ্যে আসলে আমার কাছে রিলস না থাকার কারণে আমি দেখাতে পারছি না। আর এই ক্যামেরাটা আমি পেয়েছি, সো এটা আমাদের আলমারিতে পেয়েছি আমি। এটা মেবি এটা আমার বাবা যখন বাইরে ছিল তখন এটা এনেছিল। সো এটার মধ্যে আসলে কি শাটারের মতন সিস্টেম আছে। এদিকে আসেন আমি দেখাই একটু। সো এই যে এখানকার একটা সুইচের মতন আছে, এটা খুলে দেখুন, মনে হবে যে এটার ভিতরে কি কারিগরি, মানে ভিতরে সব দেখা যাচ্ছে। সো এদিক দিয়ে হচ্ছে রিলটা লাগানো লাগে, তারপর লাগিয়ে এটার মধ্যে এই যে একটা ইয়ে আছে, এটাকে রাউন্ডটাকে ঘুরানো লাগে, ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এটার মধ্যে রিলটাকে এতটুকু পর্যন্ত আনা লাগে। তারপর এটাকে শাটারটাকে এইভাবে দিয়ে দেন ক্লিক, এভাবে মূলত ছবিটা ওঠে। দেন আবার এটাকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দিকে এনে তারপরে দেন আপনি দেখবেন, মানে সাথে সাথে হচ্ছে আপনার ছবিটা তোলা লাগে এমন আর কি। আবার আরেকটা জিনিস আমি আসলে ওই সময় তো আমি এটা ইউজ করি না যে আমি জানবো, এদিকে একটা কি জানি আমি দেখছি, এটাকে একটা রাউন্ডের মতন ঘুরে না, একটু সামনে আসুন, দেখুন এটা একটা সাউন্ড হচ্ছে। এটা কি হচ্ছে আমি জানি না, মনে হচ্ছে যে কিছু একটা মানে উতরাইতেছে বা এরকম টাইপের কিছু হচ্ছে। সো জিনিসটা আসলে অনেক ইন্টারেস্টিং ব্যাপার। আসলে আগেকার জিনিসগুলো একটু অন্যরকম ছিল, কিভাবে ছবিগুলো প্রিন্ট করতে সাথে সাথে প্রিন্ট করে দিতে এমন। আমরা হয়তো এখন ছবি তুলে এটা দেখা যায়, তবে বার করা লাগে অন্য একটা প্রিন্টার দিই, কিন্তু সাথে সাথে তখন এটা তুলে দিত। সো আমি এটাকে আসলে স্মৃতি হিসেবে রেখে দেবো, কারণ এটা আমার বাবার স্মৃতি বলতে পারেন। সো ওই সময়কার একটা ক্যামেরা, আসলে যারা ক্যামেরা লাভার আছে বা যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে তাদের আসলে একটা শখ থাকে। আমার আসলে পুরান পুরান যে ক্যামেরাগুলো এগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে, তবে এগুলা অনেক মানে এক্সপেন্সিভ না, তবে এগুলা এক্সপেন্সিভ হচ্ছে পাওয়ার ক্ষেত্রে, যে আমি এগুলাকে আসলে কোথায় পাবো এই আর কি। সো আশা করি ভিডিওটি দেখে অনেক ভালো লাগছে, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।